আশ্বিনেতে ঝড় হাঁকিল, বাও ডাকিল জুড়ে, গ্রাম ভরা ভর ছুটল ঝাপট, লটফটা সব করে। রূপার বাড়ির রুষাই ঘরের ছুটল চালের ছানি, গোয়ালঘরের খাম থুয়ে তার চাল যে নিল টানি। ওগার বাঁশ 10টা টাকায়, সে গাঁয় টাকায় 13, মধ্যে আছে জলির বিল, কে বা তাহে গেরো। বাঁশ কাটিতে চলল রূপাই, কোঁচায় বেঁধে চিড়া, দুপুরবেলায় খায় যেন সে মায় দিয়াছে ক্ষীরা। মাজায় গোজা রাম কাটারি, চকচকাচক ধার, কাঁধে রঙিন গামছাখানি, দুলছে যেন হার। মোল্লাবাড়ির বাঁশ ভালো, তার ফাঁপগুলি নয় বড়, খাঁ বাড়ির বাঁশ ঢোলা ঢোলা, করছে কড়মড়। সর্বশেষে পছন্দ হয় শেখের বাড়ির বাঁশ, ফাঁপগুলি তার কাঠের মতো চেকন চুকন আঁশ। বাঁশ কাটিতে যে রূপায় মারল বাঁশে দা, তল দিয়ে যায় কাদের মেয়ে হলদে পাখির ছা। বাঁশ কাটিতে বাঁশের আগায় লাগলো বাঁশের বাড়ি, চাষির মেয়ের রূপ দেখে তার প্রাণ ঘুচে যায় ছাড়ি। লম্বা বাঁশের লম্বা যে ফাঁপ, আগায় বসে টিয়া, চাষিদের ওই সোনার মেয়ে কে করিবে বিয়া। বাঁশ কাটিতে এসে রূপাই কাটল বুকের চাম, বাঁশের গায়ে বসে রূপাই ভুলল নিজের কাম। ওই মেয়ে তো তাদের গায়ে বদনা বিয়ের গানে, নিয়েছিল প্রাণ কেড়ে তার চিকন সুরের দানে। খড়ি কোড়াও সোনার মেয়ে, শুকনো গাছের ডাল, শুকনো আমার প্রাণ নিয়ে যাও, দিও আঁখার জাল। শুকনো খড়ি কোড়াও মেয়ে, কোমল হাত লাগে, তোমায় যারা পাঠায় বনে, বুঝেনি কেন আগে। এমনিতর কত কথায় উঠে রূপার মনে, লজ্জাতে সে হয় যে রঙিন, পাছে বা কেউ শোনে। মেয়েটিও ডাগর চোখে চেয়ে তাহার পানে, কি কথা সে ভাবল মনে, সেই জানে তার মানে। এমন সময় পিছন হতে তাহার মায়ে ডাকে, ওলো সাজু, আয় দেখি তোর নদ বেঁধে দেয় নাকে। ওমা, ও কে বেগান মানুষ বসে বাঁশের ঝাড়ে, মাথায় দিয়ে ঘোমটা টানি, দেখছে বারে বারে। খানিক পরে ঘোমটা খুলে হাসিয়া এক গাল, বলল, ও কে রূপায় নাকি, বাঁচবি বহুকাল। আমি যে তোর হইরে খালা, জানিস নে তুই বুঝি। মোল্লাবাড়ির বড়ুরে তোর মার কাছে নিস খুঁজি, তোর মা আমার খেলার দূষর, যাকগে ওসব কথা। এই দুপুরে বাঁশ কাটিয়া খাবি এখন কোথা। রূপাই বলে, মা দিয়াছেন কোঁচায় বেঁধে চিড়া। ও মা, ও তুই বলিস কি রে, মোক্কানা তোর ফিরা। আমি হাতা থাকতে খালা, তুই থাকবি ভুকে, শুনলে পরে তোর মা মরে দোষবে কত রুখে। ও সাজু, তুই বড় মোরগ ধরগে যেয়ে বাড়ি, ওই গাঁ হতে আমি এদিক দুধ আনি এক হাড়ি। চলল সাজু বাড়ির দিকে, মা গেল ওই পাড়া, বাঁশ কাটিতে রূপাই এদিক মারল বাঁশে নাড়া। বাঁশ কাটিতে রূপার বুকে ফেটে বেরোয় গান, নলি বাঁশের বাঁশি থেকে মারছে যেন টান। বেছে বেছে কাটল রূপাই ওড়া বাঁশের গোড়া, তল্লা বাঁশের কাটলো আগা, কাল ধোয়ানির জোড়া। বালকে কাটে আলকে কাটে, কঞ্চি কাটে শত, ওদিকে বসে রূপার খালা রান্দে মনের মতো। সাজু ডাকে তলা থেকে, রূপা ভাই গো এসো। এই কথাটি বলতে তাহার লজ্জারও নাই শেষও, লাজের ভারে হয়তো মেয়ে যেতেই পারে পরে। রূপাই ভাবে হাত দুখানি হঠাৎ যেয়ে ধরে। যা হোক, রূপাই বাঁশ কাটিয়া এলো খালার বাড়ি, বসতে তারে দিলেন খালা শীতল পাটি পাড়ি। বদনা ভরা জল দিয়ে আর খড়ম দিল মেলে, পাও দুখানি ধুয়ে রূপাই বসলো বামে হেলে। খেতে খেতে রূপাই কেবল খালার তারিফ করে, অনেক দিনই এমন ছালুন খায়নি কারো ঘরে। খালাই বলে, আমি তো নয়, রেধেছে তোর বনে, লাজে সাজুর ইচ্ছা করে লোকায় আঁচল কোণে। এমনি নানা কথাই রূপার আহার হলো সারা, সন্ধ্যাবেলায় চলল ঘরে, মাথায় বাঁশের ভাড়া।
খালার বাড়ির এত খাওয়া, তবু তার মুখ দেখলে মনে হয় যে সেটা অনেক লেখা দূর। ঘরে যখন ফিরল রূপা, লাগলো তাহার মনে কি যেন তার হয়েছে আজ বাঁশ কাটিতে বনে। মা বলিল, বাছারে কেন মলিন মুখে যাও? রূপাই কহে, বাঁশ কাটিতে হারিয়ে এলেম দাও। ঘরেতে রূপার মন টেকে না, তরলা বাঁশির পাড়া, কোন বাতাসে ভেসে যেতে চাই হইয়া আপন হারা। কে যেন তাহার মনের তরিরে ভাটির করুণ টানে, ভাটিয়াল সুতে ভাসায়া নেয় কোন সে ভাটার পানে। সেই চিরকেলে গান আজও গাহে, সুরখানি তার ধরি, বিগানা গায়ের বিরহিয়া মেয়ে বেয়ে আসে যেন তরি। আপনার গানে আপনার প্রাণ ছিড়িয়া যাইতে চাই, তবু সেই ব্যথা ভালো লাগে যেন একই গান পুনরায় গায়। খেতে খামারে মন বসে না কো, কাজে কামে নাই ছিরি, মনের তাহার কি যে হলো আজ ভাবে তাই পিরি পিরি। গানের আসরে যায় না রূপায়, সাথীরা অবাক মানে, সারাদিন বসি কি যে ভাবে তার অর্থ সে নিজেই জানে। সময়ের খাওয়া অসময়ে খায়, উপসীও কবু থাকে, দিন দিন তোর কি হলো রূপায়, বারবার মায়ে ডাকে। গেলে কোনোখানে হয়তো সেথায় কেটে যায় সারাদিন, বসিলে উঠে না উঠিলে বসে না, ভেবে ভেবে তনুক্ষীণ। সবে হাঁটে যায় পথ বরাবর, রূপা যায় ঘুরে বাঁকা, খালার বাড়ির কাছ দিয়ে পথ বাঁশ পাতা দিয়ে ঢাকা। পায়ে পায়ে ছাই, বাঁশ পাতাগুলো মচমচ করে বাজে, কেউ সাথে নেই তবু যে রূপায় মরে যায় যেন লাজে। চুরের মতন পথে যেতে যেতে এদিক ওদিকে চায়, যদি বা হঠাৎ সেই মেয়েটির দুটি চোখে চোখে যায়। ফিরিবার পথে খালার বাড়ির নিকটে আসিয়া তার কত কাজ পড়ে, কি করে রূপায় দেরি না করিয়া আর। কোনোদিন কহে, খালা তোমার জ্বর নাকি হইয়াছে, ও বাড়ির ওই কানাই আজকে বলেছে আমার কাছে, বাজার হইতে আনিয়াছে তাই আধ সের খানি গজা। বালাই বালাই, জ্বর হবে কেন, রূপাই করিলে মজা, জ্বর হলে কিরে গজা খাই কেহ, হেসে কয় তার খালা। গজা খাই না খো, যা হোক এখন কিনে তো হইল জ্বালা, আচ্ছা না হয় সাজুই খাইবে। ঠেকে ঠেকে রূপে কহে, সাজু যে তখন লাজে মরে যায়, মাথা নিচু করে রহে। কোনো দিন কহে, সাজু কই উড়ে, শোনো কিবা মজা খালা, আজকের হাটে কোড়াইয়ে পেয়েছি দুগাছি পুঁতির মালা। এক ছুড়া কয়, রাঙা সুতো নেবে, লাগিবে না কোনো দাম, নিলে কিবা ক্ষতি, এই ভেবে আমি হাত পেতে লইলাম। এখন ভাবছি এসব লইয়া কিবা হবে মোর কাজ, ঘরেতে থাকিলে ছোট বোনটি সেই হাতে করিত সাজ। সাজু তো আমার বোনেরই মতন, তারেই না দিয়ে যাই, ঘুরে ফিরে যেতে একটু ঘুরিয়ে এফতে আইনু তাই। এমনি করিয়া দিনে দিন যেতে দুইটি অরুণ হিয়া, এ ওহারে নিল বরণ করিয়া বিনে সুতিমালা দিয়া। এর প্রাণ হতে ওর প্রাণে যে লাগিল কিসের ঢেউ, বিভুল কুমারী তারা বুঝিল না কেউ, তারা বুঝিল না পাড়ার লোকেরা বুঝিল অনেকখানি। এখানে ওখানে ছেলে বুড়ো মিলে শুরু হলো কানাকানি। সেদিন রূপায় হাট ফেরা পথে আসিল খালার বাড়ি, খালা তার আজ কথা কয় না কো, মুখখানি যেন হাঁড়ি। রূপা ভাই এলে, এই বলে সাজু কাছে আসছিল তাই, মাই কয়, উড়ে ধারে মেয়ে তোর লজ্জা সরম নাই, চুল ধরে তারে গুড়ুম গুড়ুম মারিল দু তিন কিল, বুঝিল রূপায় এই পথে কোনো হইয়াছে গরমিল। মাথার বোঝাটি না নামাইয়ে রূপা যেতেছিল পথ ধরি, সাজুর মায়ে যে ডাকিল তাহারে হাতের ইশারা করি। শোনো বাছা কই, লোকের মুখেতে এমন তেমন শুনি, ঘরে আছে মোর বাড়ন্ত মেয়ে জ্বলন্ত এ আগুনে, তুমি বাপু আর এবারই এসো না। খালা বলে রুষে রুষে, কে কি বলে তার ঘাট ভেঙে দেব, রূপা কহে দম কষে।
ওসবে আমার কাজ নাই বাপু, সোজা কথা ভালোবাসি। সারা গায়ে আজ ঢিঢি পড়ে গেছে, মেয়ে হলো কোলনাসি। সাজুর মায়ের কথাগুলি যেন বর্ষের মতো বাঁকা, ঘুরিয়া ঘুরিয়া মনে দিয়ে যায় তীব্র বিষের ধাক্কা। কে যেন বাঁশের জোড় কঞ্চিতে তাহার কোমল পিঠে মহারস ভরে সপাং সপাং বাড়ি দিল গিঠে গিঠে। টলিতে টলিতে চলিল রূপাই একা গাঁর পথ ধরি, সম্মুখ হতে জোনাকির আলো দুই পাশে যায় সরি। রাতের আধার গলি ভরা বেশে জমাট বেঁধেছে বুঝি, দুই হাতে তাহা ঠেলিয়া ঠেলিয়া চলে রূপা পথ খুঁজি। মাথার ধামায় এখনো রয়েছে দুচূড়া রেশমে চুড়ি, দুপায়ে তাহারে দলিয়া রূপায়ে ভাঙিয়া করিল গুড়ি। হাটের সদাই জলির বিলেতে দুহাতে ছুড়িয়া ফেলি, পথ থুয়ে রূপা বেপথে চলিল ইটা খেতে পাও মেলি। চলিয়া চলিয়া মধ্য মাঠেতে বসিয়া কাঁদিল কত, অষ্টমীর চাঁদ হেলিয়া হেলিয়া উপারে হইল কত। প্রভাতে রূপাই উঠিল যখন মায়ের বিছানা হতে, চেহারা তাহার আধা হয়ে গেছে চেনা যায় কোনো মতে। মা বলে, রূপাই কি হলো রে তোর? রূপাই কহে না কথা, দুঃখিনী মায়ের পরাণে আজিকে উঠিল দ্বিগুণ ব্যথা। ৭ নয় মার ৫ নয়, এক রূপাই নয়ন তারা, এমনে তাহার দশা দেখে মায় ভাবিয়া হইল সারা। সানাল পীরের স্তিন্নি মানিল খেতে দিল কড়া পানি, দেহের দন্য দেখিল জননী দেখিল না প্রাণখানি। সারা গায়ে মাতা হাতে বোলাইল চোখে মুখে দিল জল, বুঝিল না মাতা বুকের ব্যথার বাড়েছে হাতে বল। আজকে রূপার সকলে আধার, বাড়া ভাতে উড়ে ছাই, কলঙ্ক কথা সবে জানিয়াছে কেহ বুঝি বাকি নাই। জেনেছে আকাশে জেনেছে বাতাসে জেনেছে বনের তরু, উদাসে দৃষ্টি যত দিকে চাহে সব যেন শোনো মরু। চারিদিক হতে উঠিতেছে সুর ধিক্কার ধিক্কার, শাখের করাতে কাটিতেছে তার লয়ে কলঙ্ক ধার। ব্যথাই ব্যথাই দিন কেটে গেল আসিল ব্যথার সাজ, পূবে কলঙ্কি কালো রাত এলো চরণে ঝিঝির ঝাঁঝ। অনেক সুখের দুঃখের সাক্ষী বাঁশের বাঁশিটি নিয়ে বসিল রূপাই বাড়ির সামনে মধ্য মাঠেতে গিয়ে। মাঠের রাকাল বেদনা তাহার আমরা কি অত বুঝি, মেছেই মোদের সুখ দুঃখ দিয়ে তার সুখ দুঃখ খুঁজি। আমাদের ব্যথা কেথা পেতে লেখা পড়িলেই বোঝা যায়, যে লেখে বেদনা বেবুঝ বাঁশিতে কেমনে দেখাবো তাই। অনন্তকাল যাদের বেদনা রহিয়াছে শুধু বুকে, এদেশের কবি রাখে নাই যাহা মুখের ভাষায় টুকে। সে ভেতাকে আমি কেমনে জানাবো, তবুও মাটিতে কান পেতে রহি যদি কবু শোনা যায় কি কহে মাটির প্রাণ। মোরা জানি খোঁজ বৃন্দাবনেতে ভগবান করে খেলা, রাজা বাদশার সুখ দুঃখ দিয়ে গড়েছে কথার মেলা। পল্লীর কোলে নির্বাসিত এ ভাই বোনগুলো হায়, যাহাদের কথা আধ বোঝা যায় আধ নাহি বোঝা যায়। তাহাদেরই এক বিরহিয়া বুকে কি ব্যথা দিতেছে দোল, কি করিয়া আমি দেখাইব তাহা কোথা পাবো সেই বল। সে বন বিহগ কাঁদিতে জানে না বেদনার ভাষা নাই, বেধের সায়ক বুকে বিধি আছে জানে তার বেদনাই। বাজাই রূপায় বাঁশিটি বাজাই মনের মতন করে, যে ব্যথা বুকে ধরিতে পারেনি সে ব্যথা বাঁশিতে ঝরে। আমি কেন বা পীড়িতে করলাম, আমার ভাবতে ভাবতে জনম গেল রে, আমার কানতে জনম গেল। সে তো সিন্তার সিন্দুর নয় তারে আমি কপালে পরিব, সে তো ধান নয় চাউল নয় তারে আমি ডুলেতে ভরি ভরি। আমি কেন বা পীড়িতে করলাম, আগে যদি জানতাম আমি প্রেমের এত জ্বালা, ঘর করতাম কদম্ব তলা রহিতাম একলারে, আমি কেন বা পীড়িতে করলাম। বাজে বাঁশি বাজে, তারই সাথে সাথে দুলিছে সাজের আলো, নাচে তালে তালে জোনাকির হারে কালো মেঘে রাত কালো। বাজাইল বাঁশি ভাটিয়ালি সুরে বাজালো উদাস সুরে, সুর হতে সুরে ব্যথা তার যেন চলে যায় কোন দূরে। আপনার ভাবে বিভুল পরাণ অনন্ত মেঘলুকে,
বাঁশি হতে সুরে ভেসে যাই যেন দেখে রূপাদয়ী চোখে। সেই সুর বেয়ে চলেছে তরুণী আওলা মাথার চুল, শিথিল দুখান বাহু বাড়াইয়া ছিঁড়েছে মাথার ফুল। রাঙা ভাল হতে যতই মুছিছে ততই সিঁদুর জলে, কখনো সে মেয়ে আগে আগে চলে, কখনো বা পাছে চলে। খানিকে চলিয়া থামিল তরুণী আঁচলে ঢাকিয়া চোখ, মুছিতে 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 পারে না কি যেন অসহস। করুণ তাহার করুণ কান্না আকাশে ছাইয়া যায়, কি যেন মোহের রং ভাসে মেঘে তাহার বেদন ঘায়। পুনরায় যেন খিলখিল করে এক গাল হাসি হেসে, তারি ঢেউ লাগে গগনে গগনে তড়িতের রেখা ভাসে। কখনো আকাশ ভীষণ আধার সব গ্রাসিয়াছে রাহু, মহাশূন্যের মাঝে ভেসে উঠে যেন দুইখানি বাহু। দুলে দুলে বাহু তারই সাথে যেন দুলে দুলে কত কথা, ঘরে ফিরে যাও মোর তরে তুমি সহিও না আর ব্যথা। মুহূর্ত পরে সেই বাহু যেন শূন্যে মিলায় হায়, রামধনু বেয়ে কে আসে ও মেয়ে দেখে যেন চেনা যায়। হাসি হাসি মুখ গলিয়া গলিয়া হাসি যায় যেন পরে, সারা গায়ে তার রূপ ধরে নাকো পড়েছে আঁচল ঝরে। কণ্ঠে তাহার মালার গন্ধে বাতাস পাগল পাড়া, পায়ের ইনি ঝিনি সোনার নুপুরে বাজিয়া হয়েছে সারা। হঠাৎ কে এলো ভীষণ দস্যু ধরি তার চোল মুঠি, কোন আন্ধার গ্রহপথে বেশ শূন্যে সে গেল উঠি। বাঁশি ফেলে দিয়ে ডাকে ছেড়ে রূপা আকাশের পানে যায়, আদা চাঁদখানি পড়েছে হেলিয়া সাজুদের রয়ে গায়। শোনো মাঠে রূপা গড়াগড়ে যায়, সারা গায়ে ধুলো মাখে, দেহেরে ঢাকেছে ধুলো মাটি দিয়ে, ব্যথা রেখে দিয়ে ঢাকে।